হ্যালো গাইজ, আমি সামির। আপনারা দেখছেন দ্য ইন্ডিয়ান কেজি এক্সপেরিমেন্ট। আজকে আমরা এই ফ্যানটাকে পুরো ফুল ফিক্স করব ফিরছি ছোট্ট একটা ইন্টারভিউর পর। তো বন্ধুরা, আমরা ফিরে এসেছি। এতে কি কি আছে আমরা প্রথমে সেটা দেখে নিই। সর্বপ্রথমে এই ডানাটি আছে, মোটরের পিছনের কভার, রেগুলেটর, মোটরের ফ্যানের স্ট্যান্ড, মেন মোটর, আর আছে কিছু জালি। তো বন্ধুরা, সবার প্রথমে আমরা জিনিসপত্রগুলো পরিষ্কার করব। পরিষ্কার করে তারপর আপনাদেরকে দেখাই। তো গাইজ, এই যে আমরা এটা পরিষ্কার করে নিয়েছি। এবার আমরা অন্য একটি জিনিস পরিষ্কার করি। এটা বন্ধুরা সাথে লাগবে। তো বন্ধুরা, আমরা এইটা আবার মুছে নিই ভালো করে, তারপর আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, আমরা এটাও পরিষ্কার করে নিয়েছি। তো বন্ধুরা, এবার আমরা এই ফ্যানের স্ট্যান্ডটা পরিষ্কার করি। তো গাইজ, আমরা অনেকটা পরিষ্কার করেছি। এবার বন্ধুরা, আমরা ব্লেডটা পরিষ্কার করি। তো বন্ধুরা, এটা আমরা অনেকটা পরিষ্কার করে ফেলেছি। এর বন্ধুরা, আমরা নেটটা পরিষ্কার করি। তারপরে তো বন্ধুরা, আমরা দুটো খাঁচা পরিষ্কার করে ফেলেছি। তো বন্ধুরা, এবার আমরা এটা কিছুক্ষণ যেন শুকোতে দিই। তো বন্ধুরা, এটা এইগুলো এখন শুকিয়ে গেছে। এবার আমরা এটা আস্তে আস্তে ফিক্স করতে থাকি। তো বন্ধুরা দেখুন, মোটরটি খুব সুন্দরভাবে ঘুরছে হাই স্পিডে। তো বন্ধুরা, আমরা এটা ফিক্স করা শুরু করি।
এইটা আমি বলবো এটা সবচেয়ে সুন্দর বাতাসালা ফ্যান, হাই স্পিড। এটা মাত্র 50 ওয়াট কারেন্ট নেয়। হাইতে চালাই। বন্ধুরা পেপারের অবস্থাটা দেখছেন, এত হাই স্পিডে হাওয়া হচ্ছে যে পেপারটা অবস্থা দেখুন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি কেমন কেমন লেগেছে একটা ভালো মতো কমেন্ট করবেন। জয় হিন্দ।